একদিন এই ছেলেটি যেতে যেতে রাস্তায় একটা প্লাস্টিকের থলে দেখতে পেল। এরপর সে ফুটবলের মতো সেটাকে শট মারতে মারতে নিয়ে যেতে লাগলো। এইভাবে হঠাৎ ছেলেটি এমন একটা শট মারলো, সোজা গিয়ে থলেটা পড়লো একটি মেয়ের মাথায়। ছেলেটি ভয় পেয়ে গাছের আড়ালে লুকিয়ে পড়লো, আর মেয়েটি সেই থলেটা নিয়ে সেটাকে খুলে দেখলো এর মধ্যে আছেটা কি। একে একে কিছু পলিথিন, কিছু কাগজপত্র এসব বেরোতে লাগলো। হঠাৎ মেয়েটি ব্যাগের তলায় দেখতে পেল কিছু টাকা। টাকা পেয়ে খুব খুশি হয়ে মেয়েটি সেখান থেকে চলে গেল। আর আড়াল থেকে ছেলেটি দেখে বলল, এ কি, এই থলেটা তো টাকা ছিল।